আপনাদের সামনে এখন আমি আনবক্স করতে যাচ্ছি আইফোন 7 প্লাস 128 জিবি। এটা গত বছরে রিলিজ হয়েছিল, তো কিনা হচ্ছে এই বছর। তো দেখা যাক ভিতরে কি অবস্থা। এগুলা 6 বা 5 বছর মতো আগের চার্জারগুলো ইউজ করা হয়েছে। হেডফোনও সেম নর্মাল যেটা, বাট এখানে একটা কনভার্টার দেওয়া হয়েছে, যেহেতু 7 প্লাস থেকে তাদের 3.5 মিলিমিটার জ্যাকটা আউট করে দিচ্ছে অ্যাপেল থেকে, তারা বিল্ডিং এটা দিয়ে দিচ্ছে। নিরিবিলি অবস্থা। এটা হচ্ছে গোল্ডেন কালার একটা 128 GB আইফোন 7 প্লাস। ধন্যবাদ। চালু হোক, তারপরে অবস্থা।